আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউনিভার্স টেকনোলজি 2.0 থেকে আমি ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, একটা বললে ভুল হবে, দুইটা অফার, একটা ভিডিওতে দুইটা অফার থাকবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবারের জন্য সবসময় স্পেশাল অফার দিয়ে থাকি। ফ্রাইডে অফারগুলো থাকে খুবই স্পেশাল দুইটা প্যাকেজ নিয়ে আসছি। AMD Ryzen 5 5600G এবং 8500G, এই দুইটা প্রসেসরই সবাই খুব পছন্দ করছেন। 8500G এখন সবার কাছে খুব সমাদৃত একটা প্রসেসর, আর 5600G জাতীয় প্রসেসর সবাই জানেন। তো বন্ধুরা, এই 5600G এবং 8500G দুইটা প্যাকেজের সাথে কি কি কোম্পানি রেখেছি আপনাদের সামনে এখন আলোচনা করব। এই দুইটা প্যাকেজের প্রোডাক্ট নিয়ে কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। প্রথমে AMD Ryzen 5 5600G নিয়ে কথা বলি, জাতীয় প্রসেসর। আপনারা এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন। আর যেহেতু আমি অলওয়েজ শুক্রবারের জন্য ভালো প্রাইসিং করে থাকি, 11,900 টাকা মূল্য ধরে আজকে এই AMD Ryzen 5 5600G এই পিসিগুলো ইনক্লুড করেছি। নিশ্চয়ই আপনাদের এই প্রাইসটা খুব পছন্দ হবে। যাদের এই প্রাইস পছন্দ হবে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি পিসিবিল করার জন্য। এবং আমি যে প্রাইসিংটা করেছি আমি মনে করব শুক্রবারের জন্য সেরাটা প্রাইসিং হবে। শর্ত হচ্ছে এই প্রাইস পেতে হলে অবশ্যই ফুল পিসিবিল করতে হবে। ফুল পিসি বিল না করলে এই প্রসেসরের প্রাইস পাবেন না। একটা ডিভাইস কম নিলেও এই প্রসেসরের প্রাইস পাওয়া যাবে না, এবং এই প্যাকেজটা নিতে হবে। AMD Ryzen 5 5600G আজকে এই পিসিবিল করছি আপনাদের জন্য। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটিতে পিসিবিল করার জন্য। ফ্রাইডে এবং স্যাটারডে 2 দিন থাকবে এই অফারটা। খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি। মাদারবোর্ডটা আসলে এই 5600-এর সাথে খুব ভালো যায়, ভালো পেয়ার হয়, ভালো পারফরমেন্স পাওয়া যায়। MSI B450 Pro Max 2 এই মাদারবোর্ডটা আজকে পিসিবিল ইনক্লুড করেছি। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং 5600Gর সাথে খুব ভালো যায়, ভালো পেয়ার হয়, ভালো পারফরমেন্স পাওয়া যায়। দামটা নাগালের মধ্যে 7,900 বা 8,000 টাকার মধ্যে এই মাদারবোর্ডটা আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা র্যাম দিয়েছি। পার্সোনালি আমার খুব পছন্দের একটা র্যাম, টিমের ভলকান জেট রেড। এই মডেলে 8GB DDR4 32 মেগাহার্টসের র্যামটা আজকে পিছনে রেখেছি। যেহেতু ক্যাশ রেডিয়েন্সি অনেক কম, র্যামের পারফরমেন্সটা অনেক বেটার এবং অফিসিয়াল প্রোডাক্ট। আমরা প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি এই র্যাম দিয়ে, ইউজাররা ইন্ডিভিজুয়ালিও নিচ্ছেন, কমপ্লেন খুবই কম। সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে টিমের ভলকান জেট রাখতে পারেন। আজকে আমি রেখেছি এই অফারে আপনাদের জন্য। অফিসিয়াল ল্যাপটপে পেয়ে যাবেন এই র্যামের। খুব দাঁড়াটা এনভিএমই দিয়েছি, কিংসম্যানের ক্যাম 600 আলট্রা। এই মডেলের 256 যে এনভিএম পিসিবিলে রেখেছি। যেহেতু আলট্রা মডেল, আগের তুলনায় কিছুটা আপডেট হয়ে আসছে, রিড স্পিড বেশি পাবেন এবং আগের তুলনায় কিন্তু 1 বছর ওয়ারেন্টি এক্সটেন্ড বেশি হয়েছে। 1 বছর ওয়ারেন্টি বেশি পাবেন। আগে 4 বছর ছিল, এখন 5 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল প্রোডাক্ট, রিড স্পিড ভালো পাবেন। সব কিছু মিলে একটা সেরা এনভিএমই হবে এবং কমপ্লেন ইদানিং খুবই কম। সো আপনার পিসিবিলে ক্যাম 600 আলট্রা রাখতে পারেন। আজকে আমি রেখেছি 2800 বা 2900 টাকার মধ্যে এনভিএমটা আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন, সাথে 5 বছর ওয়ারেন্টি থাকবে। সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা আপনারা সবাই খুব পছন্দ করেন, মোনাক মিস্ট্রি বক্সের। মোনাক মিস্ট্রি বক্স X5 এই মডেলটা মাইক্রোসফট কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। 5টা ARGB ইনবিল ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। এবং এই কম্পিউটার কেসটা কিন্তু অলমোস্ট ভার্সন 2 হয়ে আসছে। আগে যে কম্পিউটার কেসটা ছিল ওটার কেস ফ্যানের ইফেক্টটা এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়ে আসছে, চেঞ্জ হয়ে আসছে এবং বডি স্ট্রাকচারটা অনেক চেঞ্জ হয়ে আছে। সব কিছু মিলে আগের তুলনায় লুকসটা অনেক সুন্দর। 3400 বা 3350 টাকার মধ্যে এই কম্পিউটারটা আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। হিগবিশনের জাতীয় মনিটর, হিগবিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের একটা ব্ল্যাক মনিটর আজকে অফার ইনক্লুড করেছি। সুন্দর লুকস একটা মনিটর হবে, ভালো রেজলিউশন মনিটর হবে এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 7,700 বা 800 টাকার মধ্যে ফুল পিসিবিলের সাথে এই মনিটর আমাদের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমি। 2টা বিল্ডিং এই পাওয়ার সাপ্লাইটা ইনক্লুড করেছি, যেহেতু নতুন আসছে পাওয়ার সাপ্লাইটা নিউ সিরিজের, বেলোটপের নিউ Q450। অনেকে ভালো পাওয়ার সাপ্লাই খুঁজেন শপে এসে, এবং ফিউচারে অনেকে গ্রাফিক্স লাগানোর চিন্তা করেন। 450 দিলে RX 580 এই ধরনের কার্ডগুলো আপনারা পিসিতে লাগাতে পারবেন। যদিও 550 নিলে ভালো হয়, তারপরে অনেকে 450 দিয়ে RX 580 এই ধরনের কার্ডগুলো লাগে। সো আপনি আগে থেকে ভালো পাওয়ার সাপ্লাই নিলে আপনার সুবিধা হবে, ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগানোর একটা চান্স থাকবে। নিউ Q450 বেলোটপের রিয়েল 450 ওয়াটের নতুন মডেলে এই পাওয়ার সাপ্লাই আজকে পিছিয়ে রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2500 বা 2550 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন এবং অনেক ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই হবে আপনার পিসিবিলের জন্য। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। IMS এর ক্যাম 760 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1100 টাকার মধ্যে এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, সরি ফিল করতেছি, আমার গলার টোনটা হয়তো আপনার কাছে একটু চেঞ্জ মনে হতে পারে। অসুস্থতার কারণে কিছুটা অসুস্থ আছি, এই জন্য হয়তো একটু টোনটা চেঞ্জ মনে হতে পারে, এই জন্য সরি ফিল করে নিচ্ছি। বন্ধুরা, 39,650 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G অফার দেখিয়েছে, এতক্ষণ কথা বলেছি আপনাদের সামনে। এখন চলে যাব অন্য একটা প্রসেসরে, যে প্রসেসরটা আপনাদের কাছে এখন খুব সমাদৃত এবং সবাই খুব পছন্দ করছেন। AMD Ryzen 5 8500G। তারা AM5 সকেট একটা প্রসেসর খুঁজেন, DDR5 একটা বিল করতে তাদের জন্য সেরা একটা প্রসেসর হবে। যেহেতু ইনবিল গ্রাফিক্স একটা ভালো মানের প্রসেসর হবে। 57 বা অন্যান্য যে ইউজাররা আছেন তারা একটু বেশি
বাজেটের যদি একটা ভালো পিসি বিল করতে চান, আমি মনে করবো 8500 যে আপনাদের জন্য এটা বেশ পছন্দ হবে। আপনার প্রয়োজনীয় গেমিং, ফ্রিল্যান্সিংয়ের কাজ করা, গ্রাফিক্সের কাজ করা, রিডিংয়ের কাজ করা সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। এবং গুছিয়ে একটা অফার নিয়ে এসেছি মাত্র 47,550 টাকা দিয়ে। 8,500 দিয়ে 47,550 টাকা দিয়ে অফারটা আসলে খুব ভালো অফার, আমার মতে দারুণ অফার। অনেক গুছিয়ে আপনাদের সামনে অফার নিয়ে আসি। প্রত্যেকটা কম্পোনেন্ট দেখবেন, ভিডিওর নিচে ডেসক্রিপশনে সব প্রাইস দেওয়া থাকবে। এবার প্রসেসরের প্রাইস বলি, যেহেতু ফ্রাইডে অফারে ভালো প্রাইস দিতে হবে, কারণ সবাই ফ্রাইডে অফারে পছন্দের একটা প্রাইস চান। এই প্রসেসরের প্রাইস 16,500, 17,000-18,000 টাকা অনেকে সেল করছে, বাট আজকে আমি মাত্র 14,900 টাকা, মাত্র 14,900 টাকা ধরেছি 8,500G। আমি মনে করবো শুক্রবারে যত ভিডিও দেখবেন এই প্রাইসটা হবে সেটা একটা প্রাইস। আর প্রাইস পছন্দ হলে 8,500G দিয়ে পিসি বিল করতে চলে আসবেন আমাদের শপে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি 8,500Gর সাথে, খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে। 620ME এই মডেলের এমএসআই একটা মাদারবোর্ড আজকে পিছনে রেখেছি, অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অনেকে বলবেন ভাইয়া 650 তো দেওয়া যেত, হ্যাঁ দেওয়া যেত। আমি আসলে বাজেট বিল করেছি, আপনারা অনেকে এই ধরনের বাজেট থাকে 47-48 হাজার টাকা, এই জন্য আমি 620 পছন্দ করেছি। কেউ যদি 650 MB MP নিতে চান কোনো প্রবলেম নেই, কাস্টমাইজ করে আলোচনা করে নিতে পারবেন। এই মাদারবোর্ডের দাম হবে 10,900 থেকে 11,000 টাকা। এই প্রাইসে 620 চিপসের সেরা একটা মাদারবোর্ড পেয়ে যাবেন, অফিসিয়াল মাদারবোর্ড পেয়ে যাবেন। খুব দারুণ একটা র্যাম দিয়েছি, টিমের ভলকান 8GB DDR5 5200 MHz র্যামটা পিছনে রেখেছি। ব্ল্যাক এবং রেড দুইটা হিটসিং সহ দুইটা ভেরিয়েন্টের এই র্যাম পেয়ে যাবেন আপনারা। সুন্দর লুকসের দুইটা র্যাম হবে এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ল্যাপটপটি থাকবে 3700 বা 3800 টাকার মধ্যে 8GB এই র্যামটা পেয়ে যাবেন। কেউ যদি 16GB নিতে চান সেটা অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে 6,300 টাকার মধ্যে, ওই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওটাও 16GB DDR5 5200 MHz। চমৎকার একটা NVMe দিয়েছি, খুব ভালো NVMe। আর যারা 250GB একটা Gen 4 NVMe খুঁজেন, আমি মনে করবো কিংস্টন NB2 সেরাটা NVMe হবে 3000 ইউএসপি আপনার NVMe-তে পেয়ে যাবেন 3300 বা 3400 টাকার মধ্যে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ NVMe-টা আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। এই 8,500Gর প্যাকেজে কিন্তু আমি এই পাওয়ার সাপ্লাই দিয়েছি ভেলোটোপে নিউ কিউ 450, এই মডেলের 450 ওয়াটের রিয়াল 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, নতুন মডেলে এই পাওয়ার সাপ্লাই দিয়েছি। ভালো পাওয়ার সাপ্লাই হবে এবং যারা কোয়ালিটি একটা প্রোডাক্ট খুঁজেন কম দামের মধ্যে তাদেরকে রিকোয়েস্ট করবো এই পাওয়ার সাপ্লাই পিসিবিলি নেন, সেরা একটা পাওয়ার সাপ্লাই হবে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে 2500 বা 2550 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবে। যদি এই পাওয়ার সাপ্লাই প্রাইস অনেক জায়গায় দেখবেন 2900 3000 টাকা, আপনাদেরকে ডিসকাউন্ট করে অফার প্রাইসে দেওয়া হয়েছে 2550 টাকা এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজে 8,500G প্যাকেজে কিন্তু সেম কেসটা থাকবে। মোনাক মিস্ট্রি বক্সের X5 এই কেসটা থাকবে 3300 বা 3400 টাকার মধ্যে এই কেসটা পেয়ে যাবেন। এবং এই প্যাকেজে হিগবিশনে 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz মনিটর রেখেছি, যেহেতু অনেকে মনিটর নিয়ে কোনো কমপ্লেন থাকে না এবং কম্পোনেন্টগুলো ভালো নিতে চান, মনিটর অনেক দামি নিতে হবে, তাদের কাছে রিকোয়ারমেন্ট থাকে না আমাকে কম্পোনেন্টগুলো ভালো নিতে হবে। এই জন্য 8,500Gর সাথে ইউজাররা কিন্তু এই মনিটর নিচ্ছে, যেহেতু মনিটর পারফরমেন্স ভালো, ইউজারের কাছে খুব সম্মানিত। সো আপনি নিশ্চিন্তে 8,500G এই প্যাকেজে মনিটর রাখতে পারেন 7,700 টাকার মধ্যে। এই মনিটর আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। IMS-এর CAM 760 এই কিবোর্ড রেখেছি, কেউ যদি অন্য কিবোর্ড কাস্টমাইজ করে নিতে চান সেটাও নিতে হবেন, বাট এটা ভালো কিবোর্ড, 1 বছর ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড এবং অফিসিয়াল প্রোডাক্ট। 47,550 টাকা দিয়ে 8,500G দিয়ে অফার নিয়ে আসছে 39,650 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G। দুটি ভালোবাসার প্রসেসর এবং যারা গেমিংকে খুব বেশি প্রেফারেন্স দেন তারা দুইটা প্রসেসর ট্রাই করতে পারেন, আশা করি সেরা প্রসেসর হবে। যেই প্যাকেজ পছন্দ করবেন ভিডিও দেখে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য। যোজের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটে যায়, সুভাষ তারকের ICD ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অর্ডার করতে হবে না, অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। এখানে আসতে মানে অনলাইনে অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে হবে, আমরা সুন্দর করে গুছিয়ে আপনার কাছে সেই প্রোডাক্ট পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন, আর মনে রাখবেন এই অফারটা মাত্র 2 দিনের জন্য, ফ্রাইডে এবং স্যাটারডে, শুক্রবার শনিবারের জন্য, মিস করবেন না। প্রাইস পছন্দ হলে পিসি বিল করতে আসবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।